আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মঞ্জুর। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল মঞ্জুর বার্ডস ওয়ার্ল্ড। তো বন্ধুরা, আজকে আমার টপিক হলো গ্রীষ্মকালীন লাভবার্ড লাভবার্ড পাখি সিড মিক্স। তো আমি আমার পাখিকে কেমন করে সিড মিক্স করে খাওয়াই তা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শুরু করা যাক ভিডিওটা। আর ভিডিওটা শুরু করার আগে অতি অবশ্যই আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। এতে কি হবে, আমার ভিডিওটা পরবর্তীকালে আপনার নোটিফিকেশান আসবে, যাতে আপনার ভিডিও না দেখতে মিস হয়। তো লেটস স্টার্ট। তো বন্ধুরা, আমি আমার লাভবার্ডসের সিড মিক্স তৈরি করার জন্য প্রথমে 2 কেজি হোয়াইট চীনা, ফ্রেশ হোয়াইট চীনা, যেটা এখন 55 টাকা কেজি। রিসেন্ট এই 1-2 দিনের মধ্যে দাম বেড়েছে কেজি। এবং 1 কেজি ফ্রেশ ধান নেবেন। আপনাদের সামনেই আমি দেখাচ্ছি। ডান দিকেরটা আছে চীনা, আর ধানটা তো আপনারা চিনতেই পারছেন। তো চীনা নেবেন, এটা হচ্ছে আপনাদের হোয়াইট চীনা। এবং পাশে আছে এটা ধান, ফ্রেশ ধান 1 কেজি নেবেন। এবং এটা হচ্ছে কুসুম ফুল। লাভবার্ডের পক্ষে জন্য কুসুম ফুল একটি গুরুত্বপূর্ণ খাবার। 100 গ্রাম কুসুম ফুল নেবেন। 100 গ্রাম সূর্যমুখীর দানা নেবেন। সূর্যমুখীর দানা লাভবার্ডের জন্য খুবই জরুরি। আর রেড মিলেট, হোয়াইট মিলেটটা আর ইয়েলো মিলেট 100 গ্রাম করে নেবেন, 3টে। আর ব্ল্যাক মিলেট নেবেন। তারপর নেবেন হচ্ছে আপনার ওস, এটাকে বলা হচ্ছে ওস। ওস নেবেন 100 গ্রাম। এটা হচ্ছে রেড মিলেট, আপনারা দেখিয়ে দিচ্ছি, দেখানোর সুবিধা হবে আপনাদের। আর এটা হচ্ছে ক্যানারি। ক্যানারি একটা প্রোটিনযুক্ত খাবার। আর হচ্ছে ব্ল্যাক মিলেট। তো এই 8 থেকে 9 রকম উপাদান একসাথে মিক্স করে আমি আমার লাভবার্ডকে প্রতিদিন খাওয়াই নিয়মিত। এতে কি হয়, লাভবার্ড সুস্থ থাকে এবং গ্রোথ হতে তাড়াতাড়ি গ্রোথ হতে সাহায্য করে এই খাবারের জন্য, সিড মিক্সের জন্য। তো সিড মিক্সগুলো একসাথে আপনারা যদি পারেন বালতিতে রেখে দিতে পারেন, বস্তাতেও রেখে দিতে পারেন, ছোট যে বাজারের ব্যাগ আছে তাতেও ঢেলে রাখতে পারেন। আমি সাজেস্ট করব বালতিতেই রাখবেন, কারণ বালতিতে থাকলে পিঁপড়ে ধরবে না, এই জন্য বালতিতে রেখে দেবেন। ঠিক আছে। তো প্রথমে সূর্যমুখী দিয়ে আমি তুলে নিলাম, কারণ সূর্যমুখী তো গরমকালে দিলে পাখির ফ্যাট জমে। ফ্যাট জমার ফলে কি হয়, লাভবার্ড পাখি ডিম পারে না। ফ্যাট হয়ে গেলে কোনো পাখি ডিম পারে না। সেই জন্য গরমকালে সূর্যমুখী দানা 10 থেকে 12টা দেবেন, এটাই সুবিধে ভালো হবে। ঠিক আছে। সূর্যমুখীটা আলাদা এক জায়গায় পাত্রে রেখে দেবেন। আর বাদ বাকি যে 8 রকম উপাদান আছে ওটা একটা বাকেটে মিক্স করে নেবেন। মিক্স করে ভালো করে ফেটে আপনারা লাভবার্ডকে খাওয়াতে পারেন। ঠিক আছে। আমি আমার এই পাখির চ্যানেলটা নতুন শুরু করেছি, আজ এই প্রথম ভিডিওটা তৈরি করছি। জানি না আপনাদের কতটা ভালো লাগবে। যদি একটু ভালো লাগে লাইক কমেন্ট করবেন, এতে আমি খুব খুশি হব এবং মোটিভেট হব পরবর্তী ভিডিও বানানোর জন্য। আর অতি অবশ্যই দয়া করে আমার পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলকে। এতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব। ঠিক আছে। আমি আমার নতুন একটা কলোনি তৈরি করছি, পরবর্তী সময় একটু পরে দেখাচ্ছি আমার ঘরটা কেমন করছি। বেসিক্যালি আমি বদ্রি পাখির জন্য কলোনিটা করছি। আমার ঘরটা 13x13, আর তার মধ্যে 4 ফুট বাই 12 ফুট একটা লাভবার্ডের কলোনি করছি, আর বাকি অংশটা বদ্রি পাখির জন্য করছি। তো প্রথম থেকেই আপনাদের দেখাবো আমার ঘর কিভাবে করছি, কি দিয়ে করছি, আর কতটা ভার লাগাচ্ছি,
সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। পরবর্তী ভিডিওতে এসব দেখাবো কিভাবে ঘরটা আমি করছি, ঠিক আছে। এই মুহূর্তে আমার কাছে 2 পেয়ার লাভবার্ড পাখি আছে, একটা গ্রিন ফিশার, একটা গ্রিন রোজি। তো গ্রিন রোজি 6 মাস পোষার পর আজ এই 3টে ডিম পেড়েছে। জানি না এই গরমে ডিম ফুটে বাচ্চা হবে কি না। যদি বাচ্চা হয় আপনাদের সাথে শেয়ার করব, যা কিছুই হবে আপনাদের সাথে শেয়ার করব, এবং আপনারা কমেন্ট করে জানতে পারেন আমি কি কি খাওয়াই, কি করি, ঠিক আছে। আর বন্ধুরা, আর একটা কথা বলার ছিল, এই কথাটা কেউ ভিডিওতে আপনাদের বলে না। আর এইটা হচ্ছে আমার ঘর। এই যে পাঁচিল তলা আছে, এই দিকেরটা হচ্ছে লাভবার্ডের ঘর করব, আর এই সাইডে বাকি অংশটা হচ্ছে বদ্রি পাখি করব, ঠিক আছে। এগুলো আমার অলরেডি বদ্রি পাখি আছে। আর একটা যেটা বলতে যাচ্ছিলাম, সবথেকে ইম্পর্টেন্ট কথা, পারলে আপনারা আপনাদের সিড মিক্সগুলোকে ভালো করে সাদা পানি, প্লেন পানি বা জলে ধুয়ে নেবেন। ধুয়ে একদিন রোদে রেখে দেবেন, একদিন বা 4-5 ঘন্টা রোদে রেখে দিলেই যথেষ্ট। এতে কী হবে, খাবারের যে ধুলো ময়লাগুলো এগুলো ধুয়ে পরিষ্কার হয়ে যাবে, প্লাস যে ব্যাকটেরিয়া জীবাণুগুলো থাকে ওইগুলো ধ্বংস হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার ভিডিওটা আজকে শেষ করছি। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন এরকমভাবেই যেন আমি এগিয়ে যেতে পারি সামনের ভিডিওগুলো। খোদা হাফিজ, সবাই ভালো থাকবেন।